एक दूसरे से करते हैं प्यार हम, एक दूसरे के लिए बेकरार हम। एक दूसरे से करते हैं प्यार हम, एक दूसरे के लिए बेकरार हम। बम चिक चिक बम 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 चिक चिक बम।
সকলই নতুন নতুনে ধরা মুহূর্তি দেশে ব্যথা না বলা পরশে কথা চোখে চোখে চেয়ে শুধু কেঁপে যাওয়া মনে পড়ে সেই সব দিন মনে পড়ে সেই সব দিন শুধু দুজনায় মিলে সৃজন করাছে বিশ্ব ভালো যে এসেছে শুধু জানে সেই শুধু দুজনায় মিলে সৃজন করাছে বিশ্ব ভালো যে বসেছে শুধু জানে সেই সে জীবনে নাই সীমা সারাক্ষণ পূর্ণিমা মিলে মিশে এক হয়ে যায় রাত দিন মনে পড়ে সেই সব দিন সেই সব জোরে যাওয়া স্বপ্ন রঙিন সেই সব ঋতু জুড়ে স্বপ্নের দিন মনে পড়ে সেই সব দিন মনে পড়ে সেই সব দিন মানুষ যে আজ আর নেই গো মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজে নিজে মানুষ যে আজ আর নেই গো মানুষ দুনিয়াটা শুধুই স্বার্থে পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজে নিজে মানুষ যে আজ আর নেই গো মানুষ নেই গো কথা ভালোবাসা স্নেহ করুণা প্রীতির ভাষা সবাই যে আজ টাকার গোলাম অর্থই বড় সকলে পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজে নিজে মানুষ যে আজ আর নেই গো মানুষ ভয় ভয় তাই সূর্য ওঠে অসহায় ফুল গাছেতে ফোটে ভয় ভয় তাই সূর্য ওঠে অসহায় ফুল গাছেতে ফোটে চোখের উপর যে হয় বলিদান মায়া নেই তবু মানুষের পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজে নিজে
জেনারেশন গায়ে কাটায় নিয়ে দিয়েছে সবার। আমার মনে হয় কি ওপিনিয়ন তোমাদের একটুখানি শুনবো, এই গানটার ওপিনিয়ন একটুখানি শুনবো। একদম বাবারা, একদম দারুণ, একদম এর উপরে গান হয় না। দারুণ। তো এই হচ্ছে দর্শকের প্রতিক্রিয়া। সুকলন্দা স্যার অসাধারণ, স্যার অসাধারণ, কোনো কথা হবে না স্যার। বাপ্পা, এবারের প্রতিক্রিয়াটা শুনবো, গানটা কেমন লাগলো? স্যারের প্রত্যেকটা গানই আমার একদম মন ছুঁয়ে যাচ্ছে, কিন্তু এত অসাধারণ মনে হচ্ছে ক্যাসেটের গান শুনছি স্যার। আপনাকে সত্যি, একদম অবাস্তব। আমি দেখছি চারিদিকে দর্শকরাও খুব সুন্দর এনজয় নিচ্ছে, চারিদিকে দর্শকরাও একটু হাততালি দিয়ে আমি বলবো স্যারকে উৎসাহ করতে, আমরাও তাহলে একটু আরও অনুপ্রেরণা পাবো গান শোনানোর জন্যে। বিভিন্ন রকম গান হবে সময়ের সাথে সাথে। স্যার আপনি আপনার পছন্দের গান শোনান, প্রত্যেকটা গানই একদম কালজয়ী গান। ধন্যবাদ। সাধুদা গান শোনাবো আমি, এখন আমিও আজকে প্রথম এসেছি স্যারের গান শোনার জন্য, আমি সত্যি সার্থক। আরে আমি আজকের আশাটা আমার সত্যি সার্থক হয়ে গেছে। স্যার আপনি আপনার পছন্দ মতো একদম সুন্দর গান শোনাবেন। ধন্যবাদ স্যার। তো আমি দেখতেই পাচ্ছি যে এখানে বুম্বা আছে। বুম্বা তোমার সাথে, তোমার তো না হলে কমপ্লিট হবে না। পুরোদিন স্যার স্যারের আমাকে ভীষণ অনেক edit ভীষণ করতে হবে। miss করছি। তো পুরোদিন বলতে প্রায় 2 বছর মনে হচ্ছে যে স্যারকে 2 বছর পরে পাচ্ছে। True. তো এবার থ্যাংক ইউ স্যার। একদম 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 গানটা সুন্দর। সুব্রতর ফিডব্যাক। আমার ফিডব্যাক কি বলবো, স্যারকে অনেক ধন্যবাদ, এত দূর থেকে জার্নি করে আমাদের সাথে একসাথে আসছে। এটাই হচ্ছে মানে কি বলবো, সবার ভালোবাসা, সম্মান, একটা একাকিত্বকে সবাই মিলে যে একসাথে আমরা এইভাবে উপভোগ করতে পারবো, এটা মানে অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। স্যারকে অনেক মানে অনেক অনেক ধন্যবাদ তার জন্য, এত দূর থেকে আসার জন্য। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো সবাই সবাই দেখলেন যে কিভাবে সৌরভ স্যারকে সবাই মানে এত ভালোবাসে, যে ভালোবাসাটা হয়তো মানে আর্থিক দিক থেকে নয়, এটা হচ্ছে মানবিক, মানে হার্ট থেকে ভালোবাসে। এই ভালোবাসাটা একদম আলাদা। আমার মনে হয় বারবার ছুটে আসবে এখানে লোক এই ভালোবাসাটুকু পেটে। তো থ্যাংক ইউ সৌরভ ফর বিং উইথ আস অ্যান্ড ইউ আর অ্যাবসলিউটলি ওয়ান্ডারফুল। আমি তো তোমার ব্লাইন্ড ফ্যান, কিন্তু বাকিরাও। তো আরেকটা গান শুনবো আমরা সৌরভের কাছে। লোভের পরে পাশে পাপের পরে মরো, বন্ধু মনের অন্ধ হয়ে করলি তাকে বড়। তোকে যে আজ ভালোবাসবে আমার কাঁদে রে না আমাকে হারাতে এসে তোমার কি পরাজয় হয়নি? আজ মুখেতে বললে তুমি যে কথা, যে আঘাত এই বুকে সরাইলি, আমাকে হারাতে এসে তোমার কি পরাজয় হয়নি? আজ মুখেতে বললে তুমি যে কথা, সে কথাই শেষ কথা কি?
কিছু পেয়েছি আমি আমার নয়, যা কিছু পেয়েছি আমি আমার নয়। চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানা, খুঁজে পাওয়া যাবে না তো বেড়াতে যে ভুল সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ফুল, মতির নাম তো সবই বেদনার ফুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। পাবে না তো খুঁজে কেউ আমার খবর, মনের অনেক নিচে দিয়েছি খবর। যদি কেউ আসে তবে ভালো আমি নেই, যদি কেউ আসে তবে বলো আমি নেই। চোখে জল আসবে মনে পড়বে, ফুটেছে আমার বুকে ব্যথার ভুল সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ফুল, স্মৃতির নাম তো সবই বেদনার ফুল।
চেরি শ্যাম্পেন হলাম ওদের সেই আড্ডাটা আর নেই, আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
का खाली शाम हो मैं चला मैं शाम बदला सबको मेरा सलाम ओ मैं चला मैं शायर बदला ओ मैं चला जाने क्यों दिल से ये आवाज आई मिलन से ही पढ़ के तुम्हारी जुदाई इन आंखों के आंसू न कहलाते मोती अगर तुम ना होते
দেবো মানে নাম ফাটাইলেও কিন্তু দাদা বিশাল। কেমন লাগলো গানটা? খুব সুন্দর, দারুণ গান, ভালো লাগছে আপনাদের? দারুণ। ভালো লাগছে। হ্যাঁ, কি করেন আপনি, কি করেন? আমি আগে জুসে ব্যবসা করি। আচ্ছা, দোকান করে আপনার? এই যে সামনে। ওই কথাটা বলেন না, আপনি গান শোনার জন্য কোথা থেকে আসছেন? তাহলে আমি গান শোনার জন্য দোকান ছেড়ে চলে আসলাম, চিন্তা বলতে করা পারেন যায়, নাকি? এটাই প্রাপ্য, হ্যাঁ। এটাই প্রাপ্ত আমাদের কাছে। মানে এত দূর থেকে যে আপনি এসেছেন হ্যাঁ, বিজনেস খুবই ছেড়ে ভালো দিয়ে গান লাগছে। শুনতে, গানের টনে আমি চলে আসলাম, ওর যে একটা মানে গলার কণ্ঠে শুনে চলে আসলাম। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মানে উনিও বাড়ি যাবে, বাড়ি যাওয়ার সময় এখানে রিকোয়েস্ট করার পরে বসে গেছে আর গানগুলো করছে। মানে গানটাকে উনি প্রচন্ড ভালোবাসেন, তাই জন্য সব কলকাতা থেকে চলে আসছি, মাল্টি 13 ঘন্টা গাড়ি চালায়, টিকিট পাই নাই, রিজার্ভেশন পাই নাই। ভাবা যায় এতজন লোক এখানে দমহিতে এখন আমরা দাঁড়িয়ে আছি। দমহিতে একটা ক্যাফেতে আমরা এখন দাঁড়ানো, আর এই গান চলছে সৌরভদার। মানে অসাধারণ অভিজ্ঞতা হলো, একটা অদ্ভুত অনুভূতি। আর সব এই সুকল্যাণদা, প্রদীপদা, সাধনদা, বাপ্পা, আমাদের বাবুয়াদা, সবাই। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। শপথের মন কারা সুরে, আমার তোমারই তুমি করো। তোমারে সব চোখে আমি রাখবো, চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, আমি থেকে তোমার, তুমি তা বুঝে না। শেষে আহার পানি দিতে, মরণ তোমায় কোনদিন পারবে না প্রভু কেড়ে নিতে। সুখে দুঃখে আমি তোমাকে কাছে রাখবো, চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, আমি থেকে তোমার, তুমি না বুঝে না। আমি চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, আমি দেখে তোমার, তুমি তা বুঝে না। সৌরভদাকে বাড়ি যেতে দিচ্ছে না এখানে লোকজন। দাদা আপনি কি যেতে দেবেন না, কি বলছেন? একটা লাস্ট আরো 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 একটা, মানে এইভাবে যদি লোকে বলে তাহলে তুমি বাড়ি যেতে পারবে না। মানে এটাই অনেক বড় আশীর্বাদ, এটা ভগবানের আশীর্বাদ। মানে ওনারা যে চলে এসছে না, এরা আখের ওষুধ দোকান, দোকান বন্ধ করে চলে আসে। গান শুনে চলে আসছে। চিন্তা করো। খাবো খাবো। চলে যাবো তো, সবাই না চলে যাবো। চলে আরে দেখে তো সবাইকে হবে। ঠিক আছে, ঠিক আছে, চলো। এই আধার থেকে
বললাম যে তোমাদের ক্যাফেতে এসে যে গানটা করছে ভালো লাগছে তো শুনতে, হ্যাঁ? মানে আজকের পরিবেশ একটু আলাদা হলো, একদম একদম সত্যি ঠিকঠাক লাগছে, গান ভালো লাগছে। একদম খুব ভালো বাহ, দারুণ দারুণ চলো, তোমাদের ক্যাফেটাও খুব সুন্দর, এই জায়গাটাও সুন্দর, আর যা সুন্দর জায়গার সাথে গানটাও মানিয়ে গেল, দারুণ সুন্দর। নামটা বলে দিই। এটা হচ্ছে নিক্স হেভেন। নিক্স হেভেনে আজকে আমাদের এই প্রোগ্রামটা হলো, সবার জন্য এই ঠিকানাটা রইল। Bye bye, bye bye, bye bye, bye bye.